ফোনটি যার তার মূল আকর্ষণ কিন্তু এই জায়গা থেকে শুরু। কারণ হচ্ছে একটি প্রসেসর রিবোলিংয়ের পর প্রসেসরটি কেমন রয়েছে এটি দেখা, এবং কি প্রসেসরের যে কালার, প্রসেসর বলগুলো ঠিকমতো হচ্ছে কিনা, কোথাও চলতে গিয়েছে কিনা, কোথাও শর্ট হয়েছে কিনা, এই জিনিসগুলো আপনারা অনেকেই আছেন দেখতে চান যে কাজটি কেমন হচ্ছে। তো মূলত এই অংশটি হচ্ছে প্রসেসর ইনস্টল করলাম। প্রসেসর ইনস্টল করার সময় মাদারবোর্ডের কন্ডিশন কী রয়েছে এবং কি মাদারবোর্ডের আশেপাশে স্টিলের কাটিং, দেখুন এই ফোনটিতে কিন্তু স্টিলের কাটিং পর্যন্ত করা হয়নি। মানে ফোনটি একেবারে 100% যেরকম ইউজ করতো ঠিক সেভাবে ইউজ করতে পারবে। এই ফোনের মধ্যে কোনো ধরনের যে ঘাটতি সেটি কিন্তু আর থাকলো না। কারণ এই ফোনটি যেমন রিবোলিংটি করে দিলাম একদম নিখুঁতভাবে, একটি প্রসেসর রিবোলিং করার পর সেই ফোনটি যদি কমপ্লিট হয় এবং কি সেটিতে দেখুন থার্মাল পেস্ট ইউজ করব, এবং থার্মাল পেস্ট ইউজ করার মাধ্যমে এই ফোনটি কিন্তু যে থার্মাল সিস্টেমটি ঠিক আগের মতোই কাজ করবে, এবং কি এই ফোনটি যতই হিট হোক এই ফোনটি কিন্তু আর নেক্সট টাইম আপডেট দিলেও কিন্তু এই ফোনটি তার ক্যামেরা ইস্যু বা সাউন্ড ইস্যু এই ধরনের প্রবলেমগুলো কিন্তু হবে না। অনেকে আছেন পোকো X3 নিয়ে অনেক বিপদে আছেন। তো এই ফোনটি সম্ভবত উনি রিসেট করেছিলেন, তো কোনোভাবেই ফোনটি রান হচ্ছিল না। আর পোকো X3 ফোনগুলোতে বা এই ধরনের প্রসেসর ইস্যু যে ফোনগুলোতে রয়েছে, রেডমি নোট 10 প্রো, নোট 10 প্রো ম্যাক্স, এই ফোনগুলোতে কি হয়, ক্যামেরা যখন প্রবলেম হয় অনেকে আছেন যে রিসেট করেন, রিসেট করার পর ফোনটি সিস্টেম ইউআই নট রেসপন্ডিং এবং কি লোগো হ্যাং, অনেক ধরনের ল্যাগিং, এই ধরনের বিষয়গুলো লক্ষ্য করা যায় যে অনেক স্লো হয়ে যায়। অন হলেও দেখা যায় ফার্স্ট টাইম একবার অন হয়, সেকেন্ড টাইম অন হচ্ছে না, রিসেট দেওয়ার পর একবার অন হতে পারে। তো যাই হোক এই প্রবলেমগুলো হয় মূলত যে প্রসেসর থেকে যে কানেকশনে বিচ্যুতি হয়ে যায়, ডিসকানেক্টেড হয়ে যায়, যে কারণে এই প্রবলেমগুলো হয়। প্রসেসর একবার রিকানেক্ট করে দিলে এবং নতুন করে এটি রিবোলিং করে কমপ্লিট করে লাগালে সেই ফোনগুলো কিন্তু ঠিক আগের মতোই চলবে। কিন্তু সেখানে কন্ডিশন হচ্ছে যদি আপনার প্রসেসর রিবোলিংয়ের সময় কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়ে যায়, মাদারবোর্ডে কোনো প্রবলেম হয়, বা প্রসেসর অতিরিক্ত হিট লেগে প্রবলেম হয়ে যায়, বা স্ক্র্যাচ লেগে ফিজিক্যালি কোনো ড্যামেজ হয়ে যায়, তাহলে কিন্তু সেই প্রসেসরটি যেমন আগের মতো পারফর্ম করবে না, কোনো ধরনের সমস্যা হতে পারে, পরবর্তীতে আবার ডেড হতে পারে। তেমনি মাদারবোর্ডটিতেও কোনো ধরনের ঘাটতি থাকলে সেটিতেও কিন্তু একটি দুর্বলতা প্রকাশ পেতে পারে পরবর্তীতে। অনেকের আছেন যে এই ফোনগুলো কাজ করতে গিয়ে সরাসরি একদম ডেডই হয়ে যায়, কারণ শুধুমাত্র ক্যামেরা বা সাউন্ডের প্রবলেমের জন্য কাজ করতে গিয়ে ডেড হয়ে যায়। এ ধরনের প্রবলেম কিন্তু অনেক ফেস করি আমরা, অনেকেই কিন্তু আমাদের কাছে এই ধরনের প্রবলেমগুলো নিয়ে ফোন দেন। তো আমি বলবো এই পোকো X3, পোকো X3 প্রো এবং পোকো X2, রেডমি নোট 10, নোট 10 প্রো, এ ধরনের যে কাজগুলো প্রসেসরের ইস্যুগুলো রয়েছে এগুলো কিন্তু 100% ঠিক হয়। এই প্রবলেমগুলো এখন আমার কাছে একেবারে 100% ঠিক হয়। আপনি সম্পূর্ণ কনফিডেন্স নিয়ে কিন্তু আমার কাছে আসতে পারেন এবং কুরিয়ারে পাঠাতে পারেন। এই ফোনগুলো কিন্তু সবগুলোই ঠিক হবে, কোনো ধরনের ডেড রিস্ক নেই, কোনো ধরনের ইস্যু নেই, এবং কি এই ফোনটি কমপ্লিট হওয়ার পরে আপনি ঠিক আগের মতোই ফোনটি ইউজ করতে পারবেন, সেই নিশ্চয়তা আমি দিচ্ছি। তো আজকের এই ফোনটি কিন্তু সম্পূর্ণ ওকে হয়ে গেল। আমি ফোনটি রিসেট দেওয়া ছিল, আমি পুরোপুরি অন করে এরপর ক্যামেরা সহ অন্যান্য বিষয়গুলো চেক করে নেব। তো এবার আমি ক্যামেরায় চলে গেলাম। দেখুন এই ফোনগুলোতে যখন ক্যামেরা প্রবলেম হয় তখন কিছুদিন ভালো ইউজ করা যায়, কিন্তু সাউন্ডের প্রবলেম হলে আর ইউজ করা যায় না। তো আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।